আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে ইলেকট্রিক ক্যাটেল, অনেকে এটাকে কেটলি বলে থাকে। তো আমরা দুটি কোম্পানির প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি, একটা হচ্ছে মিয়াকো কোম্পানি আর একটা হচ্ছে রেডসুইস কোম্পানি। মিয়াকো কোম্পানি একটি মালয়েশিয়ান কোম্পানি, তবে প্রোডাক্ট চায়না থেকে আসে, এবং রেডসুইস কোম্পানি ইংল্যান্ডের একটি প্রোডাক্ট, তবে এটা চায়না থেকে প্রোডাকশন হয়। এবং এটা 100% আপনার টাচ প্যানেল হবে রেডসুইসটা, এবং মিয়াকোটা হবে হলো গিয়ে অটোমেটিক সিস্টেম। এবং আপনার সাইজ যদি আমি বলে দিই, মিয়াকোরগুলো 1.8 লিটার হবে এবং আরেকটা হবে 2 লিটার, এবং রেডসুইসেরটা থাকবে হচ্ছে গিয়ে আপনার 1.7 লিটার। তো তিনটা ক্যাটেলি রয়েছে, যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে থাকবে এই প্রোডাক্টগুলো, যার যেটা প্রয়োজন খুব দ্রুত অর্ডার করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।